এখানে আছে পটল, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এটা তেলে ভাজবো। পটলগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেব। গরম তেলে কিছু সরষে দানা দিয়ে দিব আমরা, ফোড়ন দিয়ে দিব আমরা। তারপর আমরা দিয়ে দিব পেঁয়াজ আর রসুন, পরিমাণ মতো দিবেন, আপনার পরিমাণ মতো দিবেন নিজের ইচ্ছায়। তারপর আমরা অল্প লবণ দিয়ে দিব, আধা চামচ, শুকনো মরিচ আধা চামচ, হলুদ 1/4 1 চামচের। এখন মশলাটা ভালো করে মাখাতে হবে। এগুলো দারচিনি, 2 টুকরো দারচিনি এখন আমরা এই ঝোলটাতে দিয়ে দেব। ছোলা, আমরা ছোলা দিয়ে দেব 2 মুঠ। এখানে আমরা নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এখন একটু পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এটা আমরা পরবর্তী ঝোলে দিব, আমরা ভালো করে মাখিয়ে রাখি। মোটামুটি হয়ে গেছে দেখুন। এখন আমরা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো, ভাজা পটলগুলো যেগুলো আগে ভেজে রেখেছিলাম ওগুলো এখানে দিয়ে দেবো। এবার 10 মিনিট রেখে দিন ভালো করে হওয়ার জন্য। 10 মিনিট পরে আমরা কর্নফ্লাওয়ারটা অ্যাড করব। যে সরষে বাটা, এই সরষে বাটাটা আমরা এখন দিয়ে দেব। কত দিবি? এখানে আছে সরষে বাটা 1 চামচ মতো আমরা দিয়ে দিব। এটা না দিলেও পারেন, তবে দিলে ঝোলটা খুব ঘন হয়, একটা আলাদা টেস্ট আছে। দেখুন মোটামুটি যখন দেখবেন যে সিদ্ধ হয়ে গিয়েছে সব কিছুই, ভালো একটা গন্ধ আসছে, তখন আপনি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিবেন এর মধ্যে। 2 চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার পানিটা আস্তে আস্তে শুকিয়ে নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। গেলে এইভাবে আপনি বুঝে নেবেন যে হয়ে গেছে, তখন আস্তে করে নামিয়ে নিন। কারো বাসায় ডায়াবেটিসের রোগী না থাকলে 1 চামচ চিনি দিতে পারেন মিশিয়ে। সব শেষে এরকম একটা কালার আসবে, তখন বুঝতে হবে যে জিনিসটা হয়ে গেছে। নামিয়ে নিন আর সুন্দরভাবে পরিবেশন করুন। ধনেপাতা ব্যবহার করতে পারেন।